আমরা শাওনকে দেখতে পাচ্ছি সমুদ্রের ঢেউ উপভোগ করছে, রাতের সমুদ্রের ঢেউ। সাফায়েত আছে এখানে, মোবাইল নিয়ে অনেক বিজি। মিন্টু আছে, মিন্টু মিন্টু হাই দাও। তুমি সবাই এখন সাউন্ডকে একটা ধাক্কা দিবে, আমরা সেটা। এখন রাত কয়টা? 11:30। এই সময় আমরা বিচে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন, শুনতে পাচ্ছেন, সরি, আর দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন, ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন বলতে গেলে বিচে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষের সমাগম সমুদ্রের গর্জন শোনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে ছ্যাঁকা খাওয়া প্রেমিক শাওন। সে ছ্যাঁককে এতটাই বিপদ যে সে শাওনের জুতাটি ভিজে গেল, পামশু ভিজে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। শাওনের নতুন জুতো দেখো, নতুন জুতো ভিজে চদর বদর হয়ে গেছে। আর কিছু বলবে? এমনিতে শাওনের মন খারাপ, পানিগুলো ভিজিয়ে দিল জুতা। বড় ঢেউ আসছে। মাথা গেছে। Hey, sound. Wow.